হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমি একটা কমন বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো হিচকি বা হিকাপ। আচ্ছা, তোমরা কি এখনো এটা বিশ্বাস করো যে আমাদের যখন হিচকি উঠে তখন কেউ আমাদের মনে করেছে এই জন্য আমাদের হিচকি উঠেছে? সেই বিষয়ে মেডিকেল সায়েন্স কি বলে সেই বিষয়েই আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে জানব। অনেকেরই হেঁচকি উঠলে থামতে চায় না, হেঁচকি থামছে না, খুব বিরক্ত হচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আমরা জেনে নিব হেঁচকি কি, কেন হয়। খাবার খাওয়ার সময়, গুরুত্বপূর্ণ কাজের মধ্যে অথবা অবসর সময় কাটানোর সময় হঠাৎ হিচকির প্রকোপ শুরু হওয়াটা খুব স্বাভাবিক। এমনকি যখন তখন মানুষের হিচকি হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। এখন প্রশ্ন হলো হেঁচকি কেন হয়, চলো জেনে নিই। হিচকির সময় শ্বাসনালী বা ট্রাকিয়াতে সামান্য খিঁচুনির মতো হয়, যার ফলে শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস প্রবেশ করে। তখন ভোকাল কর্ড হঠাৎ বন্ধ হয়ে হিক শব্দের তৈরি করে। মানবদেহের ফুসফুস বা লাঞ্চের নিচে পাতলা মাংসবিশিষ্ট একটি স্তর রয়েছে, যার নাম ডায়াফ্রাম। এই ডায়াফ্রামের অ্যাবনর্মাল প্রক্রিয়া বা সংকোচনের কারণে মূলত আমাদের এই হিচকি তৈরি হয়। হেঁচকি তৈরি হওয়ার একটি সাধারণ কারণ হলো দ্রুত খাদ্য গ্রহণ। দ্রুত খাদ্য গ্রহণের সাথে সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করার কারণে ভ্যাগাস নার্ভের কার্যকলাপ বাধাগ্রস্ত হয়, ফলে হিচকির তৈরি হয়। চেতনানাশক, উত্তেজনাবর্ধক, পার্কিনসন্স রোগ বা কেমোথেরাপি আর বিভিন্ন ধরনের ওষুধ নেওয়ার ফলেও হেঁচকি তৈরি হতে পারে। কিডনি ফেল করলে, স্ট্রোকের ক্ষেত্রে, মেনিনজাইটিসের ক্ষেত্রেও অনেকের হেঁচকি হতে পারে। তবে কোনো ধরনের কারণ ছাড়াও হেঁচকি আসাটা একেবারেই অস্বাভাবিক কিছু নয়। হেঁচকি ওঠাটা খুবই স্বাভাবিক একটি ঘটনা এবং সাধারণত মিনিট খানেকের মধ্যেই তা স্বাভাবিক পর্যায়ে পৌঁছে যায়। চলো এখন জেনে নেওয়া যাক ঘরোয়াভাবে হেঁচকি থামানোর টিপসগুলো। টিপস নাম্বার 1, জিহ্বা আঙ্গুল দিয়ে টেনে সাময়িক সময়ের জন্য ধরে রাখা। এটি শুনতে অদ্ভুত লাগলেও এটি কিন্তু কার্যকর। এছাড়াও লেবুতে কামড় দেওয়া বা একটু ভিনেগারের স্বাদ নেওয়া যেতে পারে। হেঁচকি উঠলে 1 চামচ চিনি খেয়ে নিলেও এটি থেকে মুক্তি পাওয়া যায়। টিপস নাম্বার 3 হলো অল্প সময়ের জন্য দম বন্ধ করে রাখা। এইভাবে থাকুন কিছুক্ষণের জন্য, দেখবেন হেঁচকি গায়েব। টিপস নাম্বার 4 হলো বরফ ঠান্ডা পানি পান করা। এখনো আপনার হেঁচকি থামেনি? তাহলে কি হবে এখন? কিডনি ফেল হয়ে যায় নাই তো? আরে আরে না, আমি মজা করছিলাম। এখন বলবো মেইন টিপসের কথা, সেটি হলো হরর মুভি দেখা শুরু করুন, অর্থাৎ নিজেকে ভয় পাইয়ে দিন। কেননা ভয় পাওয়ার সাথে সাথে আমাদের নার্ভগুলোও চমকে যায়, আর সেই কারণে হেঁচকিও থেমে যায়। এত কিছুতেও আপনার হেঁচকি যদি না কমে, সর্বশেষ উপায় হলো একটি অ্যান্টাসিড ট্যাবলেট। অ্যান্টাসিড ট্যাবলেটে রয়েছে প্রচুর ম্যাগনেসিয়াম, যা আমাদের নার্ভগুলোকে শান্ত করতে সাহায্য করে, ফলে হিচকি আপনা আপনি কমে যায়। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন।